হ্যালো ফ্রেন্ডস, আমি কিষান হাজরা। সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। তো আজকে আমার ভিডিওটি হলো যে আমার কাছে বদ্যি এবং ককটেল আছে সাধারণত। তো তাদের খাবার যে দিই তার মধ্যে কী কী থাকে সেই নিয়ে আমার ভিডিও। তো সাধারণত সবাই জানে যে বদ্যি এবং ককটেল এই কাগনি রান্না খায়। তো এরা বড় কাগনি রান্না দেখতে পাচ্ছেন। আমার এখানে ড্রাম করে রাখা আছে, আমি অল্প পরিমাণ করে মিক্স করে দিই। তো এই কাপ মিলানো আছে আমার কাছে। এরপর ধান আছে, বাড়িরই ধান। এই ধান দেখতে পাচ্ছেন, আমি অল্প পরিমাণে ধানও মিক্স করছি। এই ধানটা সাধারণত মোটা ধান বলে এবং সে 1024 না কত বলে, ঠিক জানা নেই। তো এই ধান মিক্স করলাম আমি। এর সঙ্গে দেবো সূর্যমুখী দানা। এই হচ্ছে সূর্যমুখী দানা। এবং কুসুম দানা। এই হচ্ছে কুসুম দানা। কোয়ালিটিগুলো অনেকটা ভালোই কোয়ালিটি। এবং ব্ল্যাক সিড অল্প পরিমাণে দিলেই হয়ে যায়। তো এবার চাল করছি। এর সঙ্গে কাবলি দানাও এই যে ক্যানারি সিডও দিতে পারেন, কিন্তু ক্যানারি সিড আমার কাছে এখন নেই বলে আমি দিতে পারছি না। এবং ভুট্টাও দিতে পারেন, বা আরও যে পায়রার যে খাবারের যে দানা হয় সেই সবও দিতে পারেন। তো আমি সাধারণত এই সব দিয়ে করছি। ক্যানারি সিড নেই বলে এখন শেষ হয়ে গেছে বলে আমি দিতে পারছি না এবং দেখাতেও পারছি না। তো দেখুন, আমার মনে হচ্ছে হয়তো ধানটা দিতে হবে। ভালো করে মিক্স করতে হবে। আর চলুন দেখা যাক পাখিগুলো পিক করে দেওয়া যায়। তো হয়, আমি আমার পাখির ঘরে চলে এসেছি। আমার ককটেলের 3খানা বেবি হয়েছে, 3খানা বাচ্চা হয়ে গেছে, বড় হয়ে গেছে। 2 দিন পর ছেল করে দেবো। তো দেখুন ওরা কেমন খায়। এবং এর মধ্যে আমার একটা হ্যান্ডটাম আছে। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার হ্যান্ডটাম। এখানে তো এবার বদ্যি পাখিকে দেবো। চলুন দেখা যাক। এই হচ্ছে আমার সেই খাবার। এটা পাখির ঘর আলাদা করে করা আছে। তো আমি তলায় বদ্যি পাখি আছে, তাদের আমি খাবারের জায়গা না, যেহেতু আমি অপরকে ফেলে দিই, ওরা খেয়ে না যায়। ওরা খাবারের জায়গা দিলেও ভালো খেতে চায় না, কারণ এরা কুড়িয়ে খেতে ভালোবাসে। তো চারদিকে ছড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবং আমার এখানেও বদ্যি আছে আলাদা করে। দেখতে পাচ্ছেন ককটেলটা। আমার এখানে ওই যে পেয়ারটা যে সেপারেট করে দিচ্ছি, সেই পেয়ারটা আছে, তাদেরকে আমি খেতে দেবো। কিছুদিনের মধ্যে, 1 সপ্তাহের মধ্যে 7-8-9টা ডিম পারবে।
আমি কেটে দিয়ে দিয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিওতে অনেক ভুল আছে, সেটা আমি জানি, কোথাও অসুবিধা হয় সেটাও বুঝতে পারছি। তার জন্য আপনারা একটু বলবেন কমেন্টে যে কী অসুবিধা হচ্ছে। তো আজকের মতো এখানে ভিডিও আমি শেষ করছি। জয় হিন্দ, ভালো থাকবেন আপনারা।